হ্যালো, আমি সারা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার খুব পছন্দের একটা খাবারের রেসিপি, সেটা হলো চিকেন কাটলেট। চিকেন কাটলেট বানাতে যে উপকরণগুলো লাগবে সেগুলো দেখিয়ে দিই। লাগবে চিকেন, অর্থাৎ মুরগির মাংস। আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি, ধনেপাতা কুচি নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে আলু সেদ্ধ করে তারপরে চটকে নিয়েছি। এটা চটকে না নিলেও হতো, আমি কেন জানি নিয়েছি। তারপর নিয়েছি আদা, রসুন, কাঁচামরিচ, লেবু, আর এই যে গোলমরিচ গুঁড়া। এখানে কালো গোলমরিচের গুঁড়া নিলেও হবে, কোনো প্রবলেম নাই। তারপর নিয়েছি টেস্টি সল্ট। এইটা হচ্ছে গরম মশলার গুঁড়া। নিয়েছি লবণ। আর এই যে সব কিছু একসাথে, এসবের সাথে আরও কিছু মশলা লাগবে, যখন লাগবে দেখিয়ে দিব। ও হ্যাঁ, আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে এই যে পাউরুটির স্লাইস। উপকরণ তো দেখানো হলো, এবার প্রণালী দেখানো যাক। এখানে হাফ কেজি পরিমাণ মাংস ছিল, আমি অর্ধেকটা মাংস নিয়ে নিচ্ছি যেহেতু আমার জারটা ছোট। অর্ধেক পরিমাণ মাংস নিয়ে এই সবের সাথে অল্প কিছু পরিমাণ মানে অর্ধেক পরিমাণ কাঁচামরিচ, তারপরে আদা রসুন এইসব নিয়ে একসাথে ব্লেন্ড করে নিব। এখন একটা কথা বলে নিই, চিকেন কাটলেট অনেকভাবে বানানো যায়, আমি দেখাচ্ছি আমি কিভাবে বানাই। তাই যদি এই রেসিপিটা অন্যান্য চিকেন কাটলেট রেসিপির সাথে না মিলে বা অথেন্টিক রেসিপিটা না হয়, আমাকে বকা দিবেন না। কারণ আমি যেভাবে বানাই এভাবে বানালে আমার খেতে ভালো লাগে, সেজন্যই আসলে এভাবে বানানো। ফেসবুক, ইউটিউব এসবে অনেক রেসিপি আছে এসবের, যার যেটা ভালো লাগে সেভাবে সেই বানিয়ে নিতে পারেন, নো প্রবলেম। এখানে দেখা যাচ্ছে আমার এক ব্যাচ চিকেন কিমা করা হয়ে গিয়েছে, এখন আরেক ব্যাচের করব। এখানে করতে যেয়ে দেখি রসুন কিছুটা গোটা থেকে গেছিলো, পরে ওই রসুনগুলো আবার এখানে দিয়ে দিই, সাথে দিয়ে দিই পাউরুটি দিলে বাইন্ডিংটা ভালো হয়। এসবের সাথে দিয়ে দিব কিছু কুচি করা পেঁয়াজ এবং ধনেপাতা। এসব দিলে কি হবে, ফ্লেভারগুলো একেবারে কিমার মধ্যে চলে যাবে, মানে কিমার সাথে ভালোভাবে মিক্সড হয়ে যাবে। সাথে দিয়ে দিচ্ছি লেবুর রস। আমি জানি চিকেন কাটলেটে অনেকেই লেবুর রস দেয় না, কিন্তু আমি দিচ্ছি, ওই যে বললাম আমার এভাবে পছন্দ। লেবুর রসের এই ফ্লেভারটা খুব সুন্দর লাগে আমার কাছে, হালকা একটা ট্যাঙ্গি ফ্লেভার আসে, যেটা আমার খুব ভালো লাগে, এই জন্য দিই আর কি। সব কিছু দেওয়া হয়ে গেলে আবারও মিক্স। যত ভালোভাবে মিক্স করা যাবে তত বেশি ফ্লেভারফুল হবে কাটলেটটা। তাই শুধু মিক্সারে মিক্স করার পরেও ভালোভাবে হাত দিয়েও এটাকে মিক্স করে নিতে হয়, যেটা এখন আমি করব। এই যে সব কিছু এখানে, এই ক্লিপটা না শুরু থেকে নিতে ভুলে গিয়েছিলাম। এখানে চিকেন কিমা যেগুলো আমরা মিক্স করলাম, তারপরে হচ্ছে সেদ্ধ করে রাখা আলু, কিছুটা পাউরুটি গুঁড়ো করে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, সেটা হচ্ছে যদি চিকেন কিমা করার সময় একটু বেশি নরম হয়ে যায়, সেক্ষেত্রে পাউরুটি আর হচ্ছে কর্নফ্লাওয়ারের পরিমাণ একটু বাড়িয়ে দিলেই ওটা ব্যালেন্স হয়ে যাবে, নর্মাল হয়ে যাবে আর কি কিমাটা। আচ্ছা, এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, গোলমরিচের গুঁড়া। আমি রেসিপি বলি অথচ পরিমাণ বলি না, কারণ হচ্ছে পরিমাণ আমি নিজে মেপে দিই না, আমি যা দিই চোখের আন্দাজে দিই। আর এটা একটা বদঅভ্যাস হয়ে গিয়েছে, আন্দাজে দিতে আর পরিমাণ লেখার কথা বা পরিমাণ মতো দেওয়ার কথা যে বলবো এটা খেয়াল থাকে না। এখন দিয়ে দিচ্ছি টেস্টি সল্ট। তারপর দিব সামান্য একটু রান্নার তেল, মানে সয়াবিন তেল। এই জায়গায় আপনারা চাইলে বাটারও দিতে পারেন। ও হ্যাঁ, লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তারপর এই যে লবণ দিয়ে দিচ্ছি এখন। এরপর দিচ্ছি সয়া সস, আরও দিতে হবে টমেটো সস। এরপর দিতে হবে কুচি করে রাখা পেঁয়াজ আর ধনেপাতা।
এই কুচিয়ে রাখা পেঁয়াজ দেওয়ার কারণে কাটলেটটা ক্রাঞ্চি হবে। এখন দিব একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা একেবারে অপশনাল, ইচ্ছে করলে দেওয়া যায়, ইচ্ছে না করলে না দিলেও চলে। আমি দিচ্ছি কারণ আমার কেন জানি মনে হলো কাঁচামরিচ একটু কম হতে পারে, এই জন্য। ব্যাস সব কিছু দেওয়া শেষ। এইবার ভালো করে চটকে নিতে হবে, সব কিছু যেন সব কিছুর সাথে ভালোভাবে মিক্সড হয়। এই জন্য এটা একটু বেশি লং প্রসেস, এই জন্য আমি অফ ক্যামেরায় যে মাখিয়ে নিয়েছিলাম। তারপরে এই মিক্সচারটা ফ্রিজে রেখে দিয়েছিলাম 10-15 মিনিটের জন্য। এখন কাটলেটের শেপ দেওয়ার পালা। এটাও একদমই নিজের ইচ্ছের ওপরে, যার যেভাবে যেমন শেপ দিতে ইচ্ছে করবে। যেমন আজকে আমি প্রথমে মনে করলাম গোল বানাবো, তারপরে মনে করলাম একটু পাতার মতো বানাবো, তারপরে শেষে যে বানাইছি চারকোনা। এই যে এখন পাতার মতো বানাচ্ছিলাম, কিন্তু তারপরে আবার চারকোনা হয়ে গিয়েছে, তারপরে চারকোনা করেই বানিয়ে নিলাম। মানে কি যে করি আমি। আচ্ছা, কেউ যদি হাতে শেপ করতে না চান সেক্ষেত্রে আরেকটা অপশন আছে, সেই অপশনটাও আমি এখন দেখিয়ে দেব। তার আগে বলে নিই, কেউ যদি এইসব স্টোর করতে চান তাহলে এই অবস্থায় প্লেটে এইভাবে কিছুটা গ্যাপে একটা করে রেখে তারপরে সেগুলো ফ্রিজে রেখে দিবেন। শক্ত হলে উঠিয়ে বক্সে রেখে দিবেন, ব্যাস হয়ে গেল। আচ্ছা, এটা হচ্ছে সেকেন্ড অপশন। এখানে অনেকখানি একসাথে নিয়ে তারপরে প্লেটে ভালোভাবে স্প্রেড করে দিতে হবে। এই জায়গায় হাতে একটু তেল নিয়ে নিতে পারেন, তাহলে স্মুথ হবে। যে কোনো শেপ, যেই শেপ পছন্দ সেই শেপে করে তারপরে কাটা অবস্থায় ওই অবস্থায় ফ্রিজে রেখে দিতে হবে। শক্ত হলে উঠিয়ে নিয়ে বক্সে রেখে দিতে হবে, ব্যাস। এইরকম করে স্টোর করা যাবে। আমি ডিপ ফ্রিজে 1 মাসের জন্য এসব স্টোর করি। যখন খেতে ইচ্ছে করে তখন ফ্রিজ থেকে বের করে ব্রেড ক্রাম্ব আর ডিমের সাথে কোট করে ভেজে নিলেই খাওয়া হয়ে যায়। এটা নর্মাল করার কোনো প্রয়োজন হয় না। আমি অবশ্য ব্রেড ক্রাম্ব দিয়ে করি না, আমি টোস্টের গুঁড়া দিয়ে করি। ওইটা আমার কাছে একটু বেশি মজা লাগে, কারণ একটু মিষ্টি হয় তাই। এই অবস্থায় এটা এখন ফ্রিজে রেখে দিব, তারপরে আজকের খাওয়ার জন্য ভাজবো। ভাজার জন্য নিয়ে নিয়েছি একটা ডিম, এটা ফেটে নিব। আর ওই পাশে বিস্কিটের গুঁড়া নিয়ে নিয়েছি। ভাজা হয়ে গেলে আমি দেখাবো আমি কিভাবে বাকিগুলো স্টোর করে রেখেছি। সো আপনারা দেখতে চাইলে ভিডিওটার শেষ পর্যন্ত দেখতে পারেন। আর যদি এই ভিডিওটা দেখে কেউ চিকেন কাটলেট বানান তাহলে আমাকে জানাবেন। আমার ভালো লাগে কেউ আমার ভিডিও দেখে কিছু বানিয়ে যখন আমাকে জানায়। এই যে এখান থেকে আমি 2 পিস ভাজবো আর বাকিগুলো এইভাবেই ডিপ ফ্রিজে রেখে দিব। শক্ত হয়ে গেলে তখন উঠিয়ে বক্সে রেখে দিব। আর ভাজার সময় এইভাবে বিস্কিটের গুঁড়া আর ডিমের সাথে কোট করে ভেজে নিব। কাটলেট ভাজতে হবে খুব অল্প আঁচে, ধীরে ধীরে। বেশি জালে ভাজলে বাইরেরটা পুড়ে যাবে আর ভেতরে ভালো মতো সেদ্ধ হবে না, তাই সময় নিয়ে অল্প আঁচে ভাজতে হবে। এই কাটলেটটা বিকেলের নাস্তা, সন্ধ্যায় চায়ের সাথে অথবা গেস্ট আসলে হুটহাট বানানোর জন্য একটা বেস্ট অপশন। আমি সহ আমার পরিবারের সবার খুব পছন্দের এই নাস্তা, তাই আমরা প্রায় সময়ই চায়ের সাথে এটা খাই। বানানো আমার কাছে বেশ সহজ মনে হয়। সব কিছু একসাথে মিক্স করো, বানাও আর ফ্রিজে রেখে দাও, তারপরে যখন ইচ্ছে তখন বের করে খাও। ভিডিও করছি তো তাই মনে হচ্ছে যে অনেক কঠিন বা বেশ লম্বা একটা প্রসেস, কিন্তু আসলে এতক্ষণ লাগে না, ভিডিওর জন্য একটু বেশি সময় লাগে। অল্প আছে কয়েকবার এপাশ ওপাশ করে উল্টে পাল্টে দিলেই ব্যাস এটা রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। আমি তারপরে ভেঙে দেখাবো যে ওপরটা কত সুন্দর ক্রিস্পি আর ভেতরটা কীরকম দারুণ জুসি।
এখন আমি মজা মজা করে এই কাটলেট খাবো আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি শেষে যে স্টোর করার প্রসেসটা কী। নিয়মটা হলো 4-5 ঘন্টা অথবা 1 রাত্র ফ্রিজে রেখে বের করে তারপরে বক্সে রাখতে হবে, কিন্তু আমি ফ্রিজে রেখে ভুলে গেছিলাম যে ফ্রিজে এসব রেখেছি। 24 ঘন্টা পরে আমার মনে পড়েছে, ততক্ষণে এগুলা বেশি শক্ত হয়ে গিয়েছে, যে কারণে এভাবে তুলতে খুবই কষ্ট হয়ে যাচ্ছিল আর একটুখানি ভেঙেও যাবে। যদি সময় মতো বের করতাম তাহলে আর ভেঙে যেত না। যাকে অ্যাক্সিডেন্ট হ্যাপেন্স, হয়ে যায় মাঝে মধ্যে। এই জন্য এর পরের বার থেকে ফ্রিজে রাখার পরে আমি অ্যালার্ম সেট করে রাখবো যে আমাকে এটা বের করতে হবে এবং বক্সে তুলে রাখতে হবে, তাহলে আর এভাবে ভাঙবে না। না ভাঙলে পিসগুলো কত সুন্দর হতো। কি আর করার, যা হয়ে গেছে তা হয়েই গেছে, আফসোস করে আর লাভ নাই। আপনারা যদি এটা করেন তাহলে একটু খেয়াল রেখে করবেন যেন আমার মতো এইরকম একটু উল্টাপাল্টা না হয়। যাই হোক, এইসব এখন আবার বক্সে তুলে ফ্রিজে রেখে দিব, এরপরে যখন ইচ্ছা হবে তখন বের করে ভাজলেই রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। ভিডিওটা অনেক লম্বা হয়ে গিয়েছে, শেষ পর্যন্ত যারা দেখলেন তাদেরকে থ্যাংক ইউ। কোনো টিপস থাকলে দিতে পারেন, ভালো লাগলো বা মন্দ লাগলো যেটাই হোক জানাতে পারেন। আর কি বলবো, তাহলে আজকে আসি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।